সম্মানিত খামারি ও ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 1000 লেয়ার মুরগি পালন করতে কত টাকা খরচ হবে? 50% ডিম আসা পর্যন্ত 21 সপ্তাহ বয়স। তো চলুন শুরু করা যাক। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আরিয়ান এগ্রোর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে বাচ্চা 30 টাকা করে লেয়ারের। 1000 লেয়ার মুরগির বাচ্চা 30,000 টাকা। ওষুধ লাগবে 35,000 টাকা। খাদ্য 180 বস্তা, 3,60,000 টাকা। ভ্যাকসিনের জন্য লাগবে 40,000 টাকা। লেয়ার ভ্যাকসিনগুলোর দাম একটু বেশি, আর 16-17টার মতো ভ্যাকসিন লেয়ার মুরগিকে দিতে হয়। 40,000 টাকা লাগবে। লিটারের জন্য লাগবে 3,000 টাকা। বিদ্যুৎ বিল 3,000 টাকা। টোটাল 4,71,000 টাকা খরচ হবে বর্তমানে 1000 মুরগি 50% প্রোডাকশনে আসার জন্য। এরপরে যদি আমরা খাঁচা ব্যবহার করি, খাঁচার জন্য প্রতি মুরগির পিছে 170 থেকে 190 টাকা পর্যন্ত খরচ হবে খাঁচার কোয়ালিটি বুঝে। তো 1000 মুরগি পালন করতে কত টাকা খরচ হবে অনুমানিক ধারণা পেয়ে গেলেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।